এটার তিনটা কালার, এটার একটা কালার, এটা দুইটা কালার। এগুলো বাতাসও অনেক ভালো, এটা অনেক ভালো এবং এটা 3 বছর একটা সার্ভিস ওয়ারেন্টিও আছে যেটা অফিসিয়াল। পাখাগুলো দেখেন একটু কিন্তু উডেন প্লাস হচ্ছে একটু কার্ভিং। এটা হচ্ছে 5 পাখার, লাইট আছে, সাথে রিমোটও আছে এবং এটাও বিএলডিসি। দুটোটাই কেন্টের এবং কি এই মডেলের সাথে পাচ্ছেন আপনার রিমোট কন্ট্রোল, বিএলডিসি মোটর। ওকে, এবং কি এটা মাত্র 38 ওয়াটের ফ্যান। এটা কি 48 ইঞ্চি হয় না 56 ইঞ্চি? এটা 48 হয়। 48 হয়। আচ্ছা, একটু ডেকোরেটিভ, দেখতে সুন্দর। বাচ্চাদের জন্য, অনেকে বাচ্চাদের রুমের জন্য নিতে চায়, হ্যাঁ এই ধরনের ডেকোরেটিভ ফ্যানও আছে। বাড়ির ড্রয়িং রুমে অথবা ডাইনিং অথবা বেডরুমে সব জায়গাতে এটা ইউজ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা হচ্ছে আনকমন কিছু সিলিং ফ্যানের কালেকশন দেখাবো। যারা ভালো মানের ফ্যানগুলো নিতে চান, বিশেষ করে অনেকে একটু ডেকোরেটিভ ফ্যান নিতে চান, আমরা আজকে রয়েছে, এটা হচ্ছে আলফা গ্লোবাল রিসোর্সের শোরুম। এটার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নবাবপুর। নবাবপুরে আপনারা যখন ঢুকবেন, মানে গুলিস্তানের পাশেই কিন্তু নবাবপুর। নবাবপুরে ঢুকতেই এটা উত্তরা ব্যাংকের সাথেই তাজ ইলেকট্রিক মার্কেট বলে, এটার আপনারা ঢুকতেই দোকান নাম্বার হচ্ছে A2 দোকান নাম্বার। আচ্ছা, 148 তাজ ইলেকট্রিক মার্কেট, শপ নং A2। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান ফ্যানের কালেকশন, ইন্ডিয়ান বড় বড় যে ব্র্যান্ড আছে, বাজাজ আছে, হ্যাভেলস আছে, ওরিয়েন্ট আছে। তো এই ধরনের ফ্যানের কালেকশনগুলো তারা মূলত তারা আসলে হোলসেল করে থাকে। কেউ যদি 5টার উপরে কোয়ান্টিটি নেয়, হোলসেল প্রাইসে নিতে পারবে, একদম হোলসেল প্রাইসে। আচ্ছা, এবং আপনারা কিন্তু চাইলে মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় চলে যাবে, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। অনেকগুলো ফ্যান আছে, আমরা আজকের ভিডিওটাতে দেখাবো। যারা রিজনেবল বাজেটে ফ্যান নিতে চান, অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করতে পারেন। শুক্রবারে আপনাদের বন্ধ থাকে। শুক্রবারটা আমাদের। এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত? আমাদের সকাল 10:30 থেকে রাতে 8:30 পর্যন্ত। সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। বর্তমানে কি কি ফ্যান আছে, দামগুলো কেমন, আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনার একটা না একটা ফ্যান পছন্দ হবে। 2023 সালে অনেক অনেক সুন্দর সুন্দর ফ্যান এসেছে। বর্তমান দামগুলো কেমন, কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে, সেগুলো জানাবো। কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে আলম ভাই। আলম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো আলম ভাই, আপনাদের এখানে একজন কাস্টমার কি কি প্রোডাক্ট পাবে আমাদেরকে একটু? আমাদের হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। আচ্ছা, ইন্ডিয়ান বাজাজ, আচ্ছা কেন্ট, আচ্ছা হ্যাভেলস, ওরিয়েন্ট। এগুলো কি পাইকারি আপনারা বিক্রি করেন? এগুলো আমাদের সম্পূর্ণ পাইকারি। আচ্ছা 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 আচ্ছা, ওকে। যারা 1-2 পিস নেবে তাদেরকে আপনারা ডেলিভারি দিবেন কি? দেখা গেছে যে আমাদের ঢাকার বাইরেও কুরিয়ার সার্ভিস আমরা ডেলিভারি দেই, এবং ঢাকার ভিতরে যারা আছে তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, ওকে। তো এখানে আপনারা দেখছেন যারা আসলে ঘরের ইন্টেরিয়রকে একটু সুন্দরভাবে সাজাতে চান, তো তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যান আছে। আমরা একটা একটা করে কিন্তু আজকের ভিডিওটাতে দেখাবো। তো আজকে মূলত কোন ফ্যান দিয়ে শুরু করবেন ভাই? আসলে আমাদের এই মানে বাংলাদেশে বাজাজটা অনেক আগে থেকেই চলতেছিল। আচ্ছা, তো মাঝখানে ওদের কিছু মডেল ডেভেলপমেন্ট না হওয়ার কারণে কিছুদিন বন্ধ ছিল। এখন বর্তমানে বাজাজটা আবার নতুন করে চলে আসছে। বাজাজের কোন ফ্যানটা দিয়ে শুরু? বাজাজের রিভিউ অনেক ভালো। আপনি যদি আমি এখান থেকে শুরু করি, এগুলো হচ্ছে ওদের নতুন কালেকশন। এগুলো বাজাজের একটু চিকন পাখার ভিতর রিজনেবল প্রাইসের মধ্যে, আরপিএম খুবই ভালো, বাতাসের হাই স্পিড। এগুলোর ওয়াটও অনেক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মূলত এগুলো কত ওয়াটের হয়ে থাকে? এগুলো হচ্ছে আপনার মিনিমাম 75 ওয়াট রেগুলার মডেল। হ্যাঁ। এটা কয় পাখার? এটা হচ্ছে 3 পাখা। 3 পাখা, 3টা কালার দেখছি। এটার 3টা কালার, এটার একটা কালার, এটা 2টা কালার। আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা মডেল দেখছি, এটার দাম কেমন রাখছেন আপনারা? এটার দাম হচ্ছে 5,500 টাকা। 5,500 টাকা 3 পাখা। 3 পাখার এটা। আচ্ছা আচ্ছা, এগুলো বাতাসও অনেক ভালো। এটা অনেক ভালো এবং এটা 3 বছর একটা সার্ভিস ওয়ারেন্টিও আছে যেটা অফিশিয়াল। 3 বছরের। এটা বাজাজ ব্র্যান্ডের। এটা বাজাজ ব্র্যান্ডের। আচ্ছা, 5,500 টাকা হলে নিতে পারবে। এইটা তো আমরা হচ্ছে যে প্রাইস গুলো বলছি, এগুলো তো আপনাদের হচ্ছে রিটেল প্রাইস। এটা হচ্ছে রিটেল প্রাইস। আর কেউ যদি হোলসেল নিতে চায়, হ্যাঁ, তখন একটা আমরা মানে ডিলার প্রাইস একটা আছে, একটা মিনিমাম 3 থেকে 5 পিস আমরা হোলসেল প্রাইস তাকে দিয়ে দিই। কারণ যদি আমার বাসা যে ভাই আমার 5টা বেডরুম, আমি 5টা নিব, তাইলে কি আপনার হোলসেল প্রাইস? অবশ্যই তাকে হোলসেল প্রাইস দেওয়া হবে। এবং আরেকটা জিনিস যেটা আপনার ওরিয়েন্ট আর হ্যাভেলস যে ফ্যান, এদের কিন্তু মানে আনঅফিশিয়ালি ওয়ারেন্টি থাকে। আচ্ছা, বাট বাজাজ প্রোডাক্টটা কিন্তু একদম অফিশিয়ালি ওয়ারেন্টি থাকে, মানে বাংলাদেশে অফিশিয়ালি তাদের ওয়ারেন্টিটা থাকে। আচ্ছা আচ্ছা, ওকে। বাজাজের আমরা এই 3টা দেখালাম। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, 5,500 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। এরপর একটা কালার দেখছি, এটা হচ্ছে আপনার ওয়াইন রেড। যেমন এই কালারটা কিন্তু হ্যাভেলস আর ওরিয়েন্টের মধ্যেও নাই, ওয়াইন রেড। আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম কেমন রাখছেন? এটা হচ্ছে 5,500 টাকা। এটাও 5,500 টাকা। 56 ইঞ্চি পাখা। 56 ইঞ্চি। এগুলো পাখাগুলো কিসের মূলত? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা। অ্যালুমিনিয়াম পাখা। 100% অ্যালুমিনিয়াম। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এই পাশে দুটো কালার দেখছি। এটা হচ্ছে বাজাজের খুব মানে রানিং একটা মডেল আর কি, এটা ইন্ডিয়াতে খুব বেশি চলে। ওকে, এটা এলিগেন্স মডেল, এটার দামও 5,500 টাকা। আচ্ছা, এলিগেন্স মডেল। এটার কালার গুলো হচ্ছে, এটা কালার হচ্ছে একটা আইভরি কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। দেখতে পারেন এগুলো কি 3 পাখা? এগুলো 3 পাখা, এবং কি এইখান থেকে ওই মানে লেমন পর্যন্ত
56 48 দুইটাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে 56 ইঞ্চি, চাইলে 48 ইঞ্চিও দেওয়া যাবে। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখছেন? হোয়াইট এটার প্রাইস হচ্ছে ভাইজান 5,500 টাকা। এটাও 5,500 টাকা। আচ্ছা, এগুলো 3 পাখা হয়। আচ্ছা, এরপরে আমরা যদি যাই, এরপরে আসছি যে এই মডেলটা নতুন আসছে, যাদের অনেক সাইলেন্ট ফ্যান দরকার, যে আসলে আমার মানে বাতাসটা মোটামুটি একটা রেঞ্জে থাকবে বাট শব্দ হতে পারবে না, একদম সাইলেন্ট। আচ্ছা, সেই ক্ষেত্রে কেন্টের এই ব্রাইস মডেলটা নিতে পারে। কেন্টের এই দুটোই কি কেন্টের? দুটোটাই কেন্টের, এবং কি এই মডেলের সাথে পাচ্ছেন আপনার রিমোট কন্ট্রোল, বিএলডিসি মোটর। ওকে, এবং কি এটা মাত্র 38 ওয়াটের ফ্যান। 38 ওয়াটের ফ্যান, কালারটা দেখেন খুবই জোস, কিউট কালার। হ্যাঁ, এটা কিন্তু একটা পাখাটা হচ্ছে একটা উডেন আর একটা হচ্ছে প্লেন কালার। এবং কি এটা কিন্তু আপনার হচ্ছে ভয়েস কন্ট্রোল, কিন্তু এটা ভয়েস কন্ট্রোল। অ্যালেক্সা, জি জি জি, মানে এটা কি ভয়েস কন্ট্রোলে আমি ফ্যান অন অফ করতে পারবো না। অবিশ্বাস্য, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন রাখছেন? এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। 18,500 টাকা। এটা কি 4 ব্লেডের হবে? 4 ব্লেডের হবে 18,500 টাকা। অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন। অফিশিয়াল। এগুলো কি রিমোট থাকে নাকি? রিমোট থাকবে, ভয়েস ও মোবাইল অ্যাপস ইউজ করতে পারবেন। আচ্ছা, মোবাইলের অ্যাপসও কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এরপরে আরেকটা ফ্যান দেখছি খুবই চমৎকার। এটা হচ্ছে ইন্ডিয়ান সবই টেকনোলজি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে সিকেডি করা, এটা আমাদের বাংলাদেশে অ্যাসেম্বল হয়। আচ্ছা আচ্ছা, কারণ কি অনেক কাস্টমার চায় যে আমার গ্যারান্টি লাগবে, যে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি চাই। আচ্ছা, তো তাদের জন্য হচ্ছে এই ফ্যানটা রেডি করা। এটা হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট লাগানো আছে, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আলফা ক্লিও। ক্লিও। ওকে, এটা হচ্ছে আলফার তাদের নিজস্ব ক্লিও। আর এটার ভিতরে কয়টা কালার হবে? এটার মধ্যে কালার হবে আপনার 4টা। এখন এখানে আছে 3টা কালার, আর ব্রাউনটা ইমিডিয়েট চলে আসবে, ইনশাআল্লাহ ওটাও পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আবারও বলছি, এটা কিন্তু উপরে এটাও মানে 56 হবে, আর এটা 48 হবে, 56 হবে। মানে আপনার 48 56 দুটেই হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন? 56। এটার প্রাইস হচ্ছে আপনার 6,800 টাকা। 6,800 টাকা, এটা 56। আর 48 এটা 6,500 টাকা। 6,500 টাকা। ডেলিভারি কি আপনারা হচ্ছে ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, আর কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে সে। এটা কি ফুল পেমেন্ট আগে করা লাগে আপনাদের? না, আপনি অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে। আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি থেকে 1000 টাকা দিলেই হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আচ্ছা আচ্ছা। নেক্সট আমরা আরো কিছু ফ্যান দেখাবো। নেক্সট আমরা একটু বিএলডিসি তে যাই, কারণ বর্তমানে যেভাবে ইলেকট্রিসিটি বিল বাড়তেছে, আমাদের কিন্তু দরকার ওই জায়গাটা একটা সাপোর্ট, যে অনেকে একটু কম ওয়াটের ভিতরে চায়, তাদের জন্য হচ্ছে বিএলডিসি ফ্যানগুলো। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 26 ওয়াট থেকে 32 ওয়াট পর্যন্ত। মাত্র 26 ওয়াটের ফ্যান, মানে অবিশ্বাস্য। দেখেন, এটা কিন্তু আমরা দেখাচ্ছি, এখানে 3টা কালার। এগুলো মূলত কোন ব্র্যান্ডের হবে? এই 3টাই ওরিয়েন্ট কোম্পানি। এবং কি প্রত্যেকটাই আপনার 5 স্টার রেটিং ফ্যান। 5 স্টার রেটিং মুখে না, এই যে আপনারা দেখেন, এটা কিন্তু 5 স্টার রেটিং ফ্যান। ওকে, এটা আপনার ওরিয়েন্ট ব্র্যান্ডের হবে। আর ফ্যানের জগতে কিন্তু ওরিয়েন্ট অনেক নাম করা। তো আপনারা এটা 3টা দেখছেন, এটা কয় পাখার হবে ভাই? এটা হচ্ছে 3 পাখা। 3 পাখা। আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কেমন আসবে? এটার প্রাইস হচ্ছে আপনার যেটা শুধু বিএলডিসি রিমোটে চলবে, ওইটার প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা। এগুলো রিমোটে চলবে, বিএলডিসি 9,500 টাকা। আর যেটা স্মার্ট, যেটার সাথে ভয়েস কন্ট্রোল থাকবে, অ্যালেক্সা থাকবে, ওটার দাম হচ্ছে 12,500 টাকা। এই সেম মডেলগুলোর মধ্যে ভয়েস কন্ট্রোলও আছে, ভয়েস কন্ট্রোল প্লাস রিমোট সহ। এগুলোকে অ্যাপসে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, অনেকের আছে আপনার রিমোট ভেঙে যায়, তখন সেই অ্যাপসে ইউজ করতে পারবে। আচ্ছা, অ্যাপসে কি আমি বাড়াতে কমাতে পারবো? সবকিছু করতে পারবো। ওকে, চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে, যদি অ্যাপ মানে আপনার ভয়েস কন্ট্রোল নেন 12,500, আর যদি আপনারা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া নেন, বিএলডিসি নেন, প্রাইস থাকবে হচ্ছে 9,500 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার কেইন কোম্পানি, হোয়াইট কালার। ওকে, হোয়াইট কালার। এটা হোয়াইট কালার ডিমান্ড আমাদের বাংলাদেশে এমনি অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এটা মাত্র 28 ওয়াটের ফ্যান, এটাও 9,500 টাকা, বিএলডিসি মোটর। 28 ওয়াটের ফ্যান, দুইটাই কি সেম প্রাইস? দুটোটাই সেম প্রাইস। উপরেরটা হ্যাভেলস কোম্পানি, হ্যাভেলস, প্রাইস থাকবে হচ্ছে ওইটাও 9,500 টাকা। ওটা হচ্ছে লিমিটেড এডিশন, বাংলাদেশে শুধু আমাদের শোরুমে পাবে। এটা কি আপনার দুইটাই কি 3 পাখা? দুটোটাই 3 পাখা। আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট আমরা আরো কিছু, যদি এবার আসি আমরা একটু ডেকোরেটিভ, হাই ডেকোরেটিভ। অনেকের আছে যে একটু ডেকোরেটিভ ফ্যানটা দরকার, যে আসলে যেমন এই যে এই উপরে সিলিং এ আমার যে ফ্যানগুলো আছে, এগুলো তো মানে আজ থেকে আরো 15-20 বছর আগের মডেল, মানে এগুলো একটু কমন মডেল আর কি। যেগুলো আপনারা দেখছেন, এগুলো একটু কমন মডেল। চাইনিজের মধ্যে আনকমনের ভিতরে এই হচ্ছে পলিক্যাপ। আচ্ছা আচ্ছা, পলিক্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে আমার দেখা বাংলাদেশের সর্বোচ্চ হাই স্পিড। এটা কিন্তু আমরা এই যে দেখেন, এটার পাখাগুলো দেখেন, একটু কিন্তু উডেন প্লাস হচ্ছে একটু কার্ভিং, খুবই চমৎকার। এটা কয় পাখার হবে? এটা হচ্ছে 5 পাখার, লাইট আছে, সাথে রিমোটও আছে, এবং এটাও বিএলডিসি। আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। 2 বছর ওয়ারেন্টি থাকবে, এটাও বিএলডিসি ফ্যান। এটা কোন কোম্পানি মূলত? এটা হচ্ছে আপনার পলিক্যাপ, ইন্ডিয়ান সবচেয়ে বড় কোম্পানি পলিক্যাপ। আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন রাখছে? এটার প্রাইস হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 22,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে আর কি। কত রাখা যাবে একবারে? এটা হচ্ছে আপনার 22,500 টাকা।
টাকায় বর্তমান প্রাইস। আচ্ছা। এটার প্রাইস হচ্ছে আপনার 27500 টাকা এমআরপি। ও মানে 27000 থেকে আপনারা 5000 টাকার মতো একটা ডিসকাউন্ট দিয়ে 22500 টাকা। এটা কি কি মানে ফিচারস আছে? এটা ফিচারস আছে, এটা মাত্র 40 ওয়াটের ফ্যান। এটা এনার্জি সেভিং প্লাস হচ্ছে রিমোটে আপনার অন করতে পারবেন, অফ করতে পারবেন। এটা কি হচ্ছে রিভার্স হবে? রিভার্সও হবে এটা, এবং কি এটা দুই দিকে ঘুরবে। এবার চেইনও আপনি চাইলে রিমোট বাদে চেইনেও এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা 22500 টাকা। আচ্ছা, এছাড়া আর কি আছে? তারপরে আসি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টে গেলে, এটা হচ্ছে 4 পাতার। আচ্ছা আচ্ছা, প্লাটিন D4। তো এটা হচ্ছে প্লাটিন। হ্যাঁ, প্লাটিন D4। এটা কেন্টের। এটা কেন কোম্পানি। এই যে স্পেসিফিকেশন গুলো দেখেন সব দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা, এটা ওয়াইফাই আইওটি এনেবল। ওকে, এটা 4 পাখা হবে। এটা আপনারা দেখতে পারেন, এটা মডেলটার নাম হচ্ছে প্লাটিনা D4। আচ্ছা, প্লাটিনা D4, এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইস হচ্ছে 27500 টাকা। 27500। এটার মধ্যে সেম আছে। এবার মানে বাংলাদেশে 8 ব্লেডের প্রচলনটা একটু বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে 8 পাখার ফ্যানটা খুব চাহিদা। তো অনেকে চাইনিজ গুলাই দেখতেছি মোটামুটি ম্যাক্সিমাম নিচে, অনেকে আবার রিকমেন্ড করতেছে যে একটু মানে ব্র্যান্ডের ভিতরে আমরা একটু চাই। ব্র্যান্ডে নিতে গেলে কেন্টের এই যে 8 ব্লেডটা। আচ্ছা আচ্ছা, ওকে, কেন্টের। এটা আমরা দেখছি, এটা কয় পাখার হবে ভাই? এটা হচ্ছে 8 পাখা। এটা প্লাটিনা D8। আমরা আগে D4 দেখিয়েছি, এটা D8। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন লো নয়েজ ফ্যান কিন্তু হবে। এগুলো মূলত কত ওয়াটের হবে? এগুলো হচ্ছে আপনার 38 ওয়াট। 38 ওয়াট, রিমোট কন্ট্রোল, ভয়েস, অ্যালেক্সা, গুগল সব এভরিথিং সব আছে। এগুলোর প্রাইস কেমন রাখছেন? এটার প্রাইস হচ্ছে 35000 টাকা। মানে আমরা এটা যেটা দেখেছি ইজ লাইক সেম, এটা 4 পাখা, ওইটা 8 পাখা। 8 পাখা, জি। আচ্ছা আচ্ছা, এই 8 পাখাটা কত রাখা যাবে বলেছেন? ওটা হচ্ছে আমাদের এমআরপি 35। আচ্ছা, বাট যারা নিতে ইচ্ছুক কিছুটা ডিসকাউন্ট করে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে। শোরুমে চলে আসলে, আপনার ভিডিও দেখে শোরুমে চলে আসলেই 25% পর্যন্ত আপনারা একটা ডিসকাউন্ট করে দিতে পারবেন। 25% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু। তো আমরা আরো কিছু ফ্যান যদি যাই, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? এরপর আছে আমরা এই যে হেভেলসের, তো আসলে এগুলা রেগুলার রেঞ্জই, এগুলা দেখা গেছে এভারেজ ঢাকা সিটির সব জায়গায় পাওয়া যায়। আচ্ছা, তারপরে এগুলো যদি কেউ নিতে চান, এগুলো কত দাম থাকবে? এগুলো বর্তমানে এখন ডিসকাউন্ট চলতেছে। এগুলো হচ্ছে আপনার ওই 6500 করে চলছে। 6500 করে। এই যে আমরা এখানে 5টা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওরিয়েন্ট, এটা হচ্ছে হেভেলস। আচ্ছা, এগুলো 6500, তাই তো? জি জি, 6500, 6500, এগুলো 6500। তারপরে অনেকে আছে যে একটু হাই, একটু মানে মিনিমাম ডেকোরেটিভ একটা ফ্যান চাই 3 পাখার মধ্যে 48 ইঞ্চি, যে মাঝখানে ঝাড় দিবে, দুই সাইডে দুটো ফ্যান দিবে। আচ্ছা, সেই প্রেক্ষাপটে আবার এই যে বাজাজের হ্যারিয়ার মডেল, এটা একদম নতুন আসছে। আমরা গাড়ির নাম শুনে আসছি, হ্যারিয়ার গাড়ি শুনেছি, এখন কিন্তু হ্যারিয়ারের ফ্যান চলে এসেছে। এটা কি 48 ইঞ্চি হয় না 56? এটা 48 হয়। 48 হয়। আচ্ছা, একটু ডেকোরেটিভ, দেখতে সুন্দর। প্রাইস কেমন থাকবে? এটাই 5টাই কি সেম? না না, ওগুলা উপরেগুলা হেভেলস, নিচে দুটোটাই হচ্ছে আপনার বাজাজ। এগুলোর প্রাইস কেমন? এটা অফিশিয়াল ওয়ারেন্টি 3 বছর, আর প্রাইস হচ্ছে 8500 টাকা। 8500 টাকা। আর উপরে হেভেলস গুলো, উপরে হেভেলস এর প্রাইস এগুলো হচ্ছে আপনার 13800 করে। 13800 করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর এবার তো আমরা সিলিং ফ্যানে গেলাম, তো আমাদের কাছে অনেকে আস্কিং করে যে আপনার ব্লেন্ডার আছে কিনা, অথবা আপনার ইন্ডাকশন কুকার আছে কিনা। আচ্ছা, তো আমাদের দেখা গেছে হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ পর্যন্ত আমাদের ব্লেন্ডার এখানে কমার্শিয়াল ব্লেন্ডার আছে, যেহেতু তারা বাজাজের এখন অফিশিয়াল প্রোডাক্ট আনছে। কেন্টের, বাজাজের। আচ্ছা আচ্ছা, ওকে, বাজাজের এই রিজনেবল প্রাইসের ফ্যানগুলো কিন্তু আছে। হ্যাঁ, এগুলো অফিশিয়াল প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে বাজাজের আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু অফিশিয়াল প্রোডাক্ট। ইন্ডাকশন কুকার থেকে শুরু করে বাজাজের একবারে সর্বনিম্ন ফ্যানগুলো কত আছে, যেগুলো সর্বনিম্ন প্রাইসে এমআরপি হচ্ছে 5500 টাকা। 5500 টাকা। আর এই পাশে আমরা যেগুলো দেখছি, এগুলোই হচ্ছে আপনার যে ডিসপ্লে করা প্রোডাক্ট আর কি, এগুলো সেগুলোর কাজ। আচ্ছা, মানে এই যে আমরা এই এক কালারে যেগুলো দেখেছি, একদম ইন্ডিয়ান ফ্যান। আচ্ছা, মেড ইন ইন্ডিয়া হবে, একদম ইন্ডিয়ান হবে। মানে এগুলো 3 বছরের আপনারা অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন। অফিশিয়াল ওয়ারেন্টি পাবে, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আমরা যদি দেখাই, এই যে অফিশিয়াল এই যে কেন্টের ব্লেন্ডারগুলো, এগুলো অফিশিয়াল। আপনারা কিন্তু হোলসেল যারা নিতে চান, হোলসেল নিতে পারবেন। এখানে আপনার প্রেসার কুকার আছে ক্লিন্ডে, এবং কি চার্জার ফ্যানের এতটাই চাহিদা হয়ে গেছিল বাংলাদেশে যে মোটামুটি বাজাজের একটা চার্জার ফ্যান এখানে আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে সিঙ্গেল ইউজার জন্য, আপনারা নিতে পারবেন, নিতে চাইলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, 4 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। এছাড়া এই যে ছোট ফ্যান যেগুলো আছে, অনেকে জায়গার স্পেস কম, এগুলো আপনারা দেখতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন আসবে? প্রাইস রেঞ্জ আপনার ছোট ফ্যানগুলো আপনার 4000 থেকে 5500 পর্যন্ত আছে। 4 থেকে 5500। কয় পাখা হবে এগুলো? 3 পাখারও হবে, 4 পাখারও হবে। আর উপরে আমরা দেখছি বাচ্চাদের জন্য, অনেকে বাচ্চাদের রুমের জন্য নিতে চায়। হ্যাঁ, এই ধরনের ডেকোরেটিভ ফ্যানও আছে। এগুলোর দাম কেমন থাকবে? এগুলো বাচ্চাদের ফ্যানের দাম হচ্ছে 7600 টাকা। 7600 টাকা। হ্যাঁ, এই পাশেরটা অ্যান্টিক, এটা আপনার 9500 টাকা। 9500 টাকা। উপরে এগুলো অ্যান্টিকের ভিতরে কয়েকটা কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তো কেউ যদি আপনাদের সরাসরি শোরুম ভিজিট করতে চায়, জি জি, কিভাবে আসতে পারবে? আপনি আলম ভাই কি বলেন? গুলিস্তান থেকে স্ট্রেট চলে আসতে নবাবপুর ঢুকলে 148 নবাবপুর। এটা আপনার মনে হয় এখানে কি উত্তরা ব্যাংক আছে নাকি? উত্তরা ব্যাংক আছে, দুই তলায় একটা। 148 নবাবপুর, শপ নং A2। আচ্ছা, শপ নাম্বার A2। আপনারা চাইলে নবাবপুরে সরাসরি তাদের তাজ ইলেকট্রিক মার্কেট,
আলফা গ্লোবাল রিসোর্সের শপ নং A2। আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। হ্যাঁ, A2 আর এছাড়া দেখেন আরো অনেক মডেল আছে, এগুলো রেগুলার মডেল, আমরা আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। যারা রিজনেবল বাজেটে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ওকে, আমরা এই যে যেটা 8 পাখা দেখিয়েছিলাম ওটার একটা স্যাম্পল আছে, আপনারা দেখতে পারেন। ঢাকার ভেতরে, বাংলাদেশের বাহিরে যে কোনো জায়গায় আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো পাশাপাশি কেন্টের আরো একটা মডেল আছে, এই পাশে আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা দেখছেন, এটা কয় পাখার হবে? 5 এটা হচ্ছে 5 পাখা। এটা লেক্সাস C5। এটার মধ্যে দুইটা কার্যকর আছে। আপনি রাতে যখন মানে অনেকে আছে ডিম লাইট ইউজ করতে চায়, তখন এই লাইটটা আপনি ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা, ওয়ার্ম কালার মানে এটা কালার কয়েকটা কালার কয়েকটা, একটা কালারই হবে, একটু ওরাম হবে, একটু হোয়াইট হবে আর কি। ডার্ক আর একটু ডিপ করা যাবে, মানে আপনি ডিম লাইট করতে পারবেন বা লাইটের কাজ করতে পারবেন। এটা দুইটা স্তরে দুইটা লাইট ইউজ করতে পারবেন। এগুলো এনার্জি এফিশিয়েন্ট, কম ওয়াটের ভিতরে হবে, চলবে। এবং কি এটা ওয়াইফাই IoT এনাবেল, ঠিক আছে। এই যে নাইট ডাউন লাইট, আচ্ছা ডাউন লাইট হবে। এবং কি রিভার্স মোড এর প্রত্যেকটার মধ্যে থাকে। এটা ডানে বাই দুই দিকে ঘুরবে। প্রাইস কত থাকবে এটা? এটার প্রাইস হচ্ছে আপনার 28500 টাকা। 28500 টাকা। কোনো ডিসকাউন্ট কি হবে? হ্যাঁ, যে অবশ্যই আমাদের 25% পর্যন্ত একটা ডিসকাউন্ট আছে। এটা আপনারা শোরুম ভিজিট করে চলে আসলে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো আলম ভাই, বর্তমানে আপনাদের কোন ফ্যানটা সবচেয়ে ভালো চলছে? হ্যাঁ, আসলে মানে ব্র্যান্ড তো এখানে 4-5টা, একটু হাতে নিয়ে দেখাবেন আমাদের ওই ব্র্যান্ড যেটা বর্তমানে যেটা সবচেয়ে বেশি রানিং, সেটা হচ্ছে যে আলফা ক্লিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আলফা ক্লিও এটার রানিং এর কারণ আছে অনেক, কারণ এটা হচ্ছে মানে বাড়ির ড্রয়িং রুমে অথবা ডাইনিং অথবা বেডরুমে সব জায়গাতে এটা ইউজ করতে পারবে। এটা কয় পাখার হবে? এটা হচ্ছে 4 ব্লেডের। 4 ব্লেড। আর এটা কিন্তু 48 হবে। এটা 48 হবে, 56 হবে। আচ্ছা, কয়টা কালার হবে এটা? এটা হচ্ছে কালার 4টা। আচ্ছা, 4টা কালার মধ্যে গোল্ডেন, হোয়াইট, আর আমরা হোয়াইট কালারটা দেখাই দিই। এই যে হোয়াইট কালার, আরেকটা আছে হোয়াইটের মধ্যে একটু অ্যান্টিক টাইপের। ওকে, এই যে এই পাশে হচ্ছে অ্যান্টিক কালার, আরেকটা ব্রাউন, যেটা হচ্ছে আপনি ইমিডিয়েট মানে চলে আসবে আর কি। এটা 48 নিলে কত রাখা যাবে? আর এটা হচ্ছে আপনার 6500 টাকা হচ্ছে। আচ্ছা, 56। আর 48 এ 300 টাকা কম আর কি, 300 টাকা কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।